নমস্কার, চোখ রাখুন সংস্কৃতি জোর ইউটিউব চ্যানেলে। যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, টাইপ করুন SANGSKRITIJO সংস্কৃতি জোর। ধন্যবাদ। যে সন্তান বিক্রয় করে উদরের দায়ে, তারে দাও শিশু। পাপিষ্ঠা যে লোকলা যে সন্তানের বধ করে, তার গর্ভে দাও পাঠাইয়া অসহায় জি। আমি হেথা সোনার পালঙ্কে মহারানী, শত শত দাস দাসী সৈন্য প্রজালয়ে বসে আছি তপ্ত বক্ষে, শুধু এক শিশুর পরশ লালসিয়া। কুমার জননী মাত, কোন পাপে মরে করিনি বঞ্চিত মাতৃস্বর করতে। মার খেলা কে বুঝিতে পারে বলো, পাষাণ তনয়া ইচ্ছা উনি, সুখ দুঃখ তাঁরই ইচ্ছা। ধৈর্য ধরো, এবার তোমার নামে মার পূজা হবে, প্রসন্ন হইবে শ্যামা। এবৎসর পূজার বলির পশু আমি নিজে দিব, করিনু মানব। মা যদি সন্তান দেন, বর্ষে বর্ষে দিব তারে 100 মহিষ 300 ছাগল। পূজার সময় হলো। কি আরেশ মহারাজ, ক্ষুদ্র ছাগ শিশু, দরিদ্রয়ে বালিকা স্নেহের পুত্তরী, তারে নাকি কেড়ে আনিয়াছ মার কাছে বলি দিতে? এদান কি নেবেন জননী প্রসন্ন দক্ষিণ হস্তে? কেমনে জানিব মহারাজ, কোথা হতে অনুচরগণ আনে পশু দেবীর পূজার তরে। হাঁদা, কেন তুমি কাঁদিতেছ? আপনি নিয়েছে যারে বিশ্ব মাতা, তার তরে ক্রন্দন কি শোভা পায়? কে তোমার বিশ্ব মাতা? মোর শিশু যিনি বেলা তারে, মা হারা শাবক, জানি না সে আপন মায়ে। আমি যদি বেলা করে আসি, খায় না সে তৃণদল, ডেকে ডেকে যায় পথ পায়নি, কোলে করে নিয়ে তারে ভিক্ষা অন্য কয়জন ভাগ করে খাই। আমি তার মাতা। মহারাজ, আপনার প্রাণ অংশ দিয়ে যদি তারে বাঁচাইতে পারিতাম, দিতাম বাঁচায়। মা তাহারে নিয়েছেন, আমি তারে আর ফিরাবো কেমনে? মা তাহারে নিয়েছেন, মিছে কথা, রাক্ষসে নিয়েছে তারে। ছি ছি, ও কথা এলো না মুখে। মা, তুমি নিয়েছ কেড়ে দরিদ্রের ধন, রাজা যদি চুরি করে, শুনিয়াছি নাকি আছে জগতের রাজা, তুমি যদি চুরি করো, কে তোমার করিতে বিচার? মহারাজ বলো তুমি। আচ্ছে, আমি বাক্যহীন, এত ব্যথা কেন, এত রক্ত কেন, কে বলিয়া দিবে মরে? স্বপ্নে নহে প্রভু, এতদিন স্বপ্নে ছিল, আজ জাগরণ। বালিকার মূর্তি ধরে স্বয়ং জননী মনে বলে গিয়েছেন, জীব রক্ত সহে না তাহার। এতদিন সহিল কি করে, সহস্র বৎসর ধরে রক্ত করেছেন পান, আজই অরুচি। করেননি পান, মুখ ফিরাতেন দেবী, করিতে শনিত পাক তোমরা যখন। মহারাজ কি করিছ ভালো করে ভেবে দেখো, শাস্ত্রবিধি তোমার অধীন নহে। সকল শাস্ত্রের বড় দেবীর আদেশ। একে ভ্রান্তি তাহে অহংকার, অজ্ঞনর তুমি শুধু শুনিয়াছ দেবীর আদেশ, আমি শুনি নাই। তাই তো, এ বড় আশ্চর্য, ঠাকুর শোনেন নাই। অসন্ড নাস্তিক তুমি। ঠাকুর, সময় নষ্ট হয়, যাও এবে মন্দিরের কাজে, প্রচার করিয়া দিও পথে যেতে যেতে আমার ত্রিপুরা রাজ্যে
যে করিবে জীবহত্যা জীবজননীর পূজা ছলে তারে দিব নির্বাসন দণ্ড। এই কি হইল স্থির? স্থির এই তবে উচ্ছন্ন উচ্ছন্ন যা মহারাজ একেবারে করেছ কি স্থির? আজ্ঞা কি আর ফিরবে না? আর নহে, বিলম্ব উচিত নহে, বিনাশ করিতে পা। থাক তর্ক, আদেশ প্রচার কর গিয়ে, আজ হতে বন্ধ বলিদান। গুরুদেব যাও যাও, আনিয়াছি জল। থাক দেখে দাও জল, বসন কে চাহে বসন। অপরাধ করেছি কি? আবার কি নিয়েছে অপরাধ? তো ঘোর করি এসেছে ঘনাই বাহুবল রাহু সমব্রহ্মতে যে গ্রাসিবারে চায় সিংহাসন তোলে শির যজ্ঞ বেদি করে। আয় হায় কলির দেবতা, তোমরাও চাটুকার সভার সৎসম নতু শিরে রাজাজ্ঞা হইতেছ। চতুর পূজা চারি হস্ত আছো জোর করি, দেবতা না যদি থাকে ব্রাহ্মণ রয়েছে, ব্রাহ্মণের রোষ যজ্ঞে দণ্ড, সিংহাসন হরিকাষ্ট হবে। কি হয়েছে প্রভু? কি হয়েছে সুধা? অপমানিত ঠাকুরের শরীরে এই মুখে কেমন বলিব কি হয়েছে? কে করেছে অপমান? গোবিন্দ মাণিক্য। গোবিন্দ মাণিক্য? প্রভু কারে অপমান? কারে? তুমি আমি সর্বশাস্ত্র সর্বদেশ সর্বকাল সর্বদেশকাল অধিষ্ঠাত্রী মহাকালী সকলেরই করা অপমান। ক্ষুদ্র সিংহাসনে বসি মার পূজা বলি সেদিন স্পর্ধা করে। গোবিন্দ মাণিক্য? হ্যাঁ গো হ্যাঁ, তোমার রাজা গোবিন্দ মাণিক্য, তোমার সকল শ্রেষ্ঠ, তোমার প্রাণীর অধীশ্বর। অকৃতজ্ঞ পালন করিনু এত যত্নে স্নেহে তোর শিশুকাল হতে, আমাচে প্রিয়তর আজ তোর কাছে গোবিন্দ মাণিক্য। প্রভু পিতৃকলে বসি আকাশে বাড়ায় হাত ক্ষুদ্র মুগ্ধ শিশু পূর্ণ চন্দ্রপানে। দেব তুমি পিতা মোর, পূর্ণ শশী মহারাজ গোবিন্দ মাণিক্য। কিন্তু এ কি বলিতেছি, কি কথা শুনি? মায়ের পূজার বলে নিষেধ করেছে রাজা, এ আদেশ কে মানিবে? না মানিলে নির্বাসন। মাতৃপূজাহীন রাজ্য হতে নির্বাসন দণ্ড নহে, এ প্রাণ থাকিতে অসম্পূর্ণ নাহি রবে জননীর পূজা। মহারাজ মহারাজ শুনিতেছ, মার দ্বার হতে আমার পূজার বলি ফিরাই দিয়াছে। জানি তা। জানো তুমি নিষেধ করনি তবু? জ্ঞাতসারে মহিষীর অপমান। তাই ক্ষমা করো প্রিয়ে, তুমি নিজ হাতে দণ্ড দিতে নাকি পারো যদি আমি দণ্ড দিব। বলো মরি কে সে অপরাধ? দেবী আমি, অপরাধ আর কিছু নহে, তোমারে দিয়েছি ব্যথা এই অপরাধ। কি বলিছ মহারাজ? আজ হতে দেবতার নামে জীব রক্তপাত আমার ত্রিপুর রাজ্যে হয়েছে নিষেধ। কাহার নিষেধ? জননীর। কে শুনেছে? আমি। তুমি? মহারাজ শুনে হাসি আসে, রাজত্বারে এসেছেন ভুবন ঈশ্বরী জানাইতে আবেদন। হে শুনো মহিষী, জননী আপনি এসে সন্তানের প্রাণে বেদনা জানাইছেন, আবেদন নহে। দেবী জননীর আজ্ঞা পারি না লঙ্ঘিতে। আমিও পারি না, মার কাছে আছি প্রতিশ্রুত, সেই মতো যথাশাস্ত্র যথাবিধি পূজিব তাহারে। যাও তুমি যাও। যে আদেশ মহারানী। ঠাকুর ঠাকুর আমার পূজা ফিরাই দিয়েছে মাতৃদার হতে। মহারানী মার পূজা ফিরে গেছে নহে সে তোমার, গুঞ্ছবৃত্ত দরিদ্রের ভিক্ষালব্ধ পূজা রাজেন্দ্রানী তোমার পূজার চেয়ে নূন নহে। কিন্তু এই বড় সর্বনাশ মার পূজা ফিরে গেছে। কি হবে ঠাকুর? জানেন তা মহামায়া, এই শুধু জানি যে সিংহাসনের ছায়া পড়েছে মায়ের দ্বারে ফুৎকারে ফাটবে সেই দম্ভ মঞ্চ খানি চলবে মোশন। রক্ষা করো রক্ষা করো প্রভু। আমি রক্ষা করিব তোমারে, যে প্রবল রাজা স্বর্গে মর্তে পচারিছে আপন শাসন, তুমি তারই রানী দেব ব্রাহ্মণের যিনি ঠিক
ঠিক শতবার ঠিক লক্ষবার কুড়ির ব্রাহ্মণে ঠিক ব্রহ্মসাপ কোথা ব্যর্থ ব্রহ্ম তেজ শুদ্ধ পক্ষে আপনার আহত বৃশ্চিক সম আপনি দংশিছে মিথ্যা ব্রহ্ম আরম্ভ কি করো কি করো রাখো রাখো দয়া করো নির্দোষীরে বিরাই দে ব্রাহ্মণের অধিকার দিব যাও প্রভু পূজা করো মন্দিরেতে গিয়ে হবে না গো পূজার ব্যাঘা যে আদেশ রাজঈশ্বরী দেবতা কৃতার্থ হলো তোমারই আদেশ বলে ফিরে পেল কোন ব্রাহ্মণ আপন তেজ ধন্য তোমরা যতদিন নাহি জাগে কল্কি অবতার কি জন্যে ডেকেছ গুরুদেব কাল রাত্রে শপথ দিয়েছে দেবী তুমি হবি রাজা আমি হব রাজা বলো কি ঠাকুর রাজা হব কথা নূতন শোনা গেল রাজা হবে বিশ্বাস না হয় মোর দেবীর স্বপন সত্য রাজ টিকা পাবে নাহিকো সন্দেহ নাহিকো সন্দেহ কিন্তু যদি নাই পাই আমার কথা অবিশ্বাস অবিশ্বাস কিছু মাত্র নয় কিন্তু তুই বাতের কথা যদি নাই হয় অন্যথা হবে না কোকো অন্যথা হবে না রাজ রক্ত চান দেবী রাজ রক্ত চান রাজ রক্ত আগে আনু পরে রাজা হবে বাবু কোথা ঘরে আছে গোবিন্দ মানিক তোমারই রক্ত চাই তারই রক্ত চাই স্থির হয়ে থাকো জয়সিংহ হয়ে মা চঞ্চল বুঝেছ কি শোনো তবে গোপনে তাহারে বধ করে আমি এসে তত্ত্ব রাজ রক্ত দেবী চরণে জয়সিংহ স্থির যদি না থাকিতে পারো চলে যাও অন্য ঠাঁই বুঝেছ নক্ষত্ররায় দেবীর আদেশ রাজ রক্ত চাই শ্রাবণী শেষ রাত্রে দেখি শুনিলাম দয়াময়ী মা তো কি কথা তোর আজ্ঞা ভাই দিয়ে ভ্রাতৃহত্যা বিশ্বের জননী গুরুদেব হেন আজ্ঞা মাতৃ আজ্ঞা বলে করিলে প্রচার আর কি উপায় আছে বলো উপায় কিসের উপায় প্রভু জননী তোমার হস্তে খড়্গ নাই রোষে তব বজ্রান নাহি চণ্ডী তব ইচ্ছা উপায় খুঁজেছে হত্যাকাণ্ড পাপ এ জগৎ মহাহত্যাশালা জানো নাকি প্রত্যেক বলপাতে লক্ষ কোটি প্রাণী চির আঁকি মরিতেছে শিকার খেলা হত্যায় খোঁজিত এই ধরনের ধুলি প্রতি পদে চরণে দলিত শতকীট তাহারা কি জীব নহে রক্তে রক্ষরে অবিশ্রাম লিখিতেছে বৃদ্ধ মহাকাল বিশ্বপথে জীবের ক্ষণিক ইতিহাস হত্যা অরণ্যের মাঝে হত্যা লোকা নহে হত্যা বিহঙ্গের নিড়ে কীটের গহবরে অগাধ সাগর চলে নির্মল আকাশে হত্যা জীবিকা তরে হত্যা খেলা চলে হত্যা অকারণে হত্যা অনিচ্ছার বসে চলেছে নিখিল বিশ্ব হত্যার কারণে ঊর্ধ্বশ্বাসে প্রাণপণে ব্যাঘ্রের আক্রমে মৃগ সম মুহূর্তে দাঁড়াতে নাই পারে মহাকালী কাল স্বরূপিনী রয়েছেন দাঁড়াইয়া তৃষা তীক্ষ্ণ লোল জিহ্বা মিলি বিশ্বের চৌদিকে বেঁচিল রক্ত ধারা ফেটে পড়িতেছে নিষ্পেষিত দ্রাক্ষাবতী রসের মতো অনন্ত গর্ভে থামো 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 আমি ভয় করি তারে
পাছে মন সব করে গ্রাস। দূর হোক চিন্তা জাল, বিধা দূর হোক চিন্তার নরক যে কার্য ভালো, যত ক্রূর যতই কঠোর হোক তার যে তো শেষ আছে, চিন্তার সীমানা নাই কোথা। তুমি সত্য গুরুদেব, তোমারই আদেশ সত্য, সত্য পথ তোমারই ইঙ্গিত মুখে। হত্যা পাপ নহে, রাধে হত্যা পাপ নহে, নহে পাপ রাজ হত্যা, সেই সত্য সেই সত্য। কোথা যাও ভাই সব, মেলা আছে বুঝি নিশিপুরে, আমিও যেতেছি। আমারে আমারে তিনি বিভাই ছবিতে যাইয়া কোনারে, এ আমারে আমার এই মন গলিয়ে, আমার এই মন গলিয়ে কাজ ভুলিয়ে সঙ্গে তো দেব নিয়ে যারে, আমারে আমারে তিনি বিভাই ছবিতে যাইয়া কোনারে, এ আমারে। ঠাকুরুন এ রাজ্য ছেড়ে চলে গেছে, তোরা ঠাকুরকে রাখতে পারলি কই? সর্বনাশ, আমরা কি করেছি ঠাকুর? মার জন্য এক মোটা রক্ত দিতে পারিস নি, এই তো তোদের ভক্তি। রাজার আজ্ঞা তা আমরা কি করবো? রাজাকে মার সিংহাসন তো আমি কি রাজার সিংহাসনের নিচে, তবে মাতৃহীন দেশে তোদের রাজাকে নিয়ে থাক, দেখি তোদের রাজা কি করে রক্ষা করে। ওকে মারু কোন দিকে? ওরে মা বিমুখ হয়েছেন। প্রভু আমি কি একটি কথাও কব না? না। সন্দেহের কি কোনো কারণ নেই? না। সমস্তই কি বিশ্বাস করব? সত্য বলো প্রভু, তোমারই এ কাজ আমারই কাজ। প্রতিমার মুখ ফিরাই দিয়েছি আমি, কি বলিতে চাও বলো? কি ভর্সনা করিবি আমার, দিবে কোন উপদেশ? বলিবার কিছু নাই মোর। কিছু নাই? কোনো প্রশ্ন নাই মোর কাছে। সন্দেহ জন্মিলে মনে মীমাংসার তরে চাহিবে না গুরু উপদেশ? এত ঘুরে গেছো মনে, এতই কি ঘটেছে বিচ্ছেদ? মূর্খ শোনো, দেবতার অসন্তোষ প্রতিমার মুখে প্রকাশ না পায়, কিন্তু মূর্খদের কেমনে বুঝাবো? চোখে চাহে দেখিবারে চোখে যাহা দেখিবার নয়, মিথ্যা দিয়ে সত্যরে বুঝাতে হয় তার। মূর্খ তোমার আমার হাতে সত্য নাই, সত্যের প্রতিমা সত্য নহে, কথা সত্য নহে, লিপি সত্য নহে, মূর্তি সত্য নহে, চিন্তা সত্য নহে। সত্য কথা আছে কেহ নাই জানে তারি, কেহ নাই পায় তারি, সেই সত্য কোটি মিথ্যা রূপে চারিদিকে ফাটিয়া পড়েছে। সত্য তাই নাম ধরে মহামায়া, অর্থ তার মহামিথ্যা। সত্য নহে, সত্য নহে, সত্য নহে, সবই মিথ্যা, মিথ্যা, মিথ্যা। দেবী নাই প্রতিমার মাঝে, তবে কোথায় আছে? কোথাও সে নাই, দেবী নাই। ধন্য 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 মিথ্যা, তুমি দেবী আছো, আছো তুমি দেবী, থাকো তুমি এ অসীম রজনীর সর্ব প্রান্ত শেষে, যদি থাকো কণা মাত্র হয়ে, সে থাকো তে ক্ষীণতম স্বরে সাড়া দাও, বলো মোরে বৎস আছি। নাই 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 দেবী নাই, জয় সিংহ সব ফেলে দিলি, সত্য শূন্য, দয়া শূন্য, মাতৃ শূন্য, সত্য শূন্য বাজে অপরাধ।
আবার এসেছিস, তাড়ালেন মন্দিরও বাহিরে, তবু তুই অনুক্ষণ আশেপাশে চারিদিকে ঘুরিয়া বেড়াস সুখের দুরাশা সমতরিত্রের মনে। সত্য আর মিথ্যার প্রভেদ শুধু এই, মিথ্যারে রাখিয়া দিই মন্দিরের মাঝে বহু এইখানে বসি তুমি, দেবতায় কোন আবশ্যক, কেন তারে ডেকে আনি আমাদের ছোটখাটো সুখের সংসারে? তারা কি মোদের ব্যথা বুঝি? পাষাণের মতো শুধু চেয়ে থাকে, অপর্ণা দেবী নাই। জয় সিংহ, তবে চলে এসো, এ মন্দির ছেড়ে যাব। যাব, তাই যাব, ছেড়ে চলে যাব। হায় রে অপর্ণা, তাই যেতে হবে। তবু যে রাজত্বে আজন্ম করেছি বাস, পরিশোধ করে দিয়ে তার রাজকর তবে যেতে পাব। হায় জয় সিংহ, বলিতে পারিনি কিছু, বুঝি মনে আছে কত কথা। তবে আরো কাছে আয়, মন হতে মনে যাক কথা। তোমার সঙ্গে সেই হোক প্রাণেশ্বর, তার স্থান তুমি গাড়িও না। বিলম্ব করেছি অকারণে, তার শাস্তি দিতেছেন দেবী,
তুমি উপলক্ষ শুধু শুনো সর্বলোক, আমার নিয়ম এই, পবিত্র পূজার ছলে দেবতার কাছে যে মহান্ধ দিবে জীব বলি কিংবা তারি করিবে উদ্যোগ রাজ আজ্ঞা তুচ্ছ করি নির্বাসন দণ্ড তার প্রতি। রঘুপতি অষ্টবর্ষ নির্বাসনে করিবে যাব। দেবী ছাড়ায় এ জগতে জান হয়নি নত আর কারো কাছে। আমি বিপ্র তুমি শূদ্র, তবু জোড় করে নত জানু আজ আমি প্রার্থনা করিব তোমার কাছে। দুই দিন দাও অবসর, শ্রাবণের শেষ দুই দিন। দুই দিন দিলু অবসর। মহারাজ রাজ অভিরাজ মহিমা সাগর তুমি কৃপা অবতার, ধুরীর অধম আমি দিন অভাজন। গেছে গর্ব গেছে তেজ গেছে ব্রাহ্মণত্ব, ওরে বৎস আমি তো গুরু নহি আর, কাল আমি অসংশয়ে করেছি আদেশ গুরুর গৌরবে। আজ শুধু সানু নহে ভিক্ষা মাগিবার মোর আছে অধিকার, পুত্র ভিক্ষা চাই আমি। পিতা এ বিদীর্ণ বুকে আর হানিও না বৎস, রাজ রক্ত চাহে দেবী তাই কালে এনে দিব, যাহা চাহে সব দিব, সব ঋণ শোধ করে দিয়ে যাব। তাই হবে, তাই তবে তাই হোক, দেবী চাহে তাই বলে দিস, আমি কেউ নই। আরে অকৃতজ্ঞ, দেবী তোর কি করেছে? শিশুকাল হতে দেবী তোরে প্রতিদিন করেছে পালন, রোগ হলে করিয়েছে সেবা, ক্ষুদায় দিয়েছে অন্ন, মিটাইছে জ্ঞানের পিপাসা, অবশেষে এই অকৃতজ্ঞতার ব্যথা নিয়েছে কি দেবী বুক পেতে? আয় কলিকাল, এতদিনে আজ বুঝি জাগি আছো দেবী। জয়সিংহ যদি নাহি আসে ছাড়ো মোরে, আমি যে আমি করি নিবেদন, রাজরক্ত চাই তোর দয়াময়ী জগৎপালিনী মাতা, নহিলে কিছুতে তোর মিটিবে না তৃষা। আমি রাজপুত, পূর্ব পিতামহ ছিল রাজ, এখনো রাজত্ব করে মোর মাতামহ বংশ, রাজ রক্ত আছে দেহে, এই রক্ত দিব, এই যেন শেষ রক্ত হয় মাতা, এই রক্তে শেষ মিটে যেন অনন্ত। জয়সিংহ নিদয় নিষ্ঠুর, কি সপ্নরাজ করিলি রে জয়সিংহ, কৃতজ্ঞ গুরুত্রহী। ওঙ্কার অভিমান দেবতা ব্রাহ্মণ তুই। জয়সিংহ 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 কোথায় জয়সিংহ? আয় মা অবৈ তো মই তোর সুধা কণ্ঠে ডাক ব্যাগ্র স্বরে
ডাক প্রাণপণে ডাক জয়সী ঠাকুর দেখো কি করে দাঁড়ায় আছে জড় পাষাণের স্তূপ সমস্ত ব্যথিত বিশ্ব কাঁদিয়া মরিছে পাষাণ চরণে তোর মহৎ হৃদয় আপনারে পাকিছে আচারি আছে কর্ণ জানিস কি করেছিস কার রত করেছিস মান কোন পূর্ণ জীবনের কোন স্নেহ দয়া প্রীতি ভরা মহারিদয়ের কার কাছে কাঁদি গেছি এনে দাও তারে রোষ শান্তি করিব তাহার আনিয়াছি মার পূজা রাজ্য পতি সব ছেড়ে পালিয়াছি শুধু প্রতিজ্ঞা আমার দয়া করো দয়া করে দেবীরে ফিরাই আনো শুধু আজ এই এক রাত্রি তবে কোথা দেবী কোথাও সে ছিল না কখনো গুরুদেব বলিও না মরিস সত্য করে বলো আর বার দেবী নাই জননী এই শেষ পুণ্য রক্তে পাপ মন্দিরে জয়সিংহ বিবাহেছে নিজ রক্ত দিয়ে হিংসা রক্ত শিখা পিতা চলে এসো পাষাণ ভাঙিয়া গেল জননী আমার এবার দিয়েছে দেখা প্রত্যক্ষ প্রতিমা জননী অমৃতময়ী পিতা চলে এসো চলে এসো